even this is so much severe that ওনার পা ফুলছেও। There you go, little bit of shortening. Sweet crisp. That was great. হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু রিমুভ পেন ক্লিনিক চ্যানেল। ওনার দুজনেই দেখতে পাচ্ছেন এসছেন। ওনার স্বামীর অ্যাকচুয়ালি দুদিক দিয়ে ব্যথা নামছিল, সায়াটিকা, বাইল্যাটারাল রেডিয়েশন, তার সঙ্গে হিউজ অ্যামাউন্ট অফ স্লিপ ডিস্ক। ফর শিওর ইটস আ সার্জিক্যাল কনসিডারেশন বিকজ এপি ডায়ামিটার যেটা বলা হয় ফ্রম এমআরআই is 8 millimeter, so anything less than 10 is supposedly going under the knife. তো আমরা একবার জেনে নিই ওনাদের থেকে যে কবে হয়েছিল, কিভাবে হয়েছিল, কতটা কষ্ট পেয়েছেন ওনারা। তো তারপরে আমরা এটাও জিজ্ঞেস করে নেব যে এইখানে আসার মাধ্যমটা কি। আপনারা যে এলেন কিসের জন্য এসেছেন, কি ভাগ হয়েছিল সেটা যদি একটু বিস্তারিত বলেন। আমি এসেছিলাম কি, আমার স্বামীটা না খুব অসুস্থ হয়ে গেছিল পা নিয়ে। মানে আমার সব সময় চিন্তা কি আমি এখন আমার কি হবে না হবে, সে কোনো খুব কষ্ট আমারও পাচ্ছে, ইনারও পাচ্ছে। এই যে কোনো হাঁটতে পারছে না, চলতে পারছে না, বাজার হাট করতে পারছে না, আমারও কষ্ট হচ্ছে। 10 মিনিট চলতো বসে পড়তো, কোথাও যেতাম বসে পড়তো, মানে পাটা ফেলা যেত, মানে পাটা ভালো মতো রাখতে পারতো না। আমি ওই সব সময় মাথায় নিয়ে চিন্তা, আমারও টেনশন, ইনোরও টেনশন, এই করে করে মানে জীবনটা কাটাচ্ছিলাম কই ভাবে। তো আপনার তাহলে 100 ভাগের মধ্যে কত ব্যথা ছিল? 100 মাত্র ব্যথা তো ওই থাকতো, এখন এই মানে কি 100ই থাকতো বলছেন? হ্যাঁ, মানে কখনো একটু কমতে পারছে, হ্যাঁ পা ফুলে যেত। আচ্ছা আচ্ছা, পাও ফুলে যেত। আচ্ছা। তো এবারে the problem as you can understand is a huge amount of slip disc that he has. আমরা একটু এমআরআই দেখে নিই, তাহলেই বোঝা যাবে যে বেসিক্যালি ওনার এতটা কষ্ট এত দিন ধরে কিভাবে উনি এই জিনিস নিয়ে ইভেন হাঁটতে পারছে ইজ আ শকার। তারপরে আমরা আসবো ট্রিটমেন্ট করে উনি কেমন কি আছেন। একটা কথা আপনাদের বলে দিই, আজকে ওনার থার্ড সেশন হবে ইন আ স্প্যান অফ রাফলি অ্যাবাউট 2 উইকস অর সো। তো আমাদের অলরেডি তার মানে দুটো সেশন অফ ট্রিটমেন্ট হয়ে গেছে। আমরা একবার দেখে নেব এমআরআইটা আজকে, আর তারপরে আমরা ট্রিটমেন্ট শুরু করে তারপরে আপনাদের শেষটা দেখাবো। চলে আসুন আমার সঙ্গে। As you can see, this is the lateral view of the MR from patient's perspective. এখানে হচ্ছে গিয়ে স্পাইনাল কর্ড শেষ হয়ে যাচ্ছে, তারপরে কর্ডা ইকুয়াইনা which is basically একটা নার্ভের গুচ্ছ চলে যাচ্ছে, কিন্তু there is a bump. এই বাম্পটা হলো L4 L5 রিজন, একটা হিউজ অ্যামাউন্ট অফ স্লিপ ডিস্ক। স্লিপ ডিস্ক মানে ডিস্কটা বেরিয়ে যাচ্ছে, ডিস্ক মেটেরিয়ালটা বেরিয়ে গিয়ে এই জায়গাটায় চাপ খাচ্ছে। ইভেন আপনারা নিজেরাই বুঝতে পারছেন কতটা নার্ভগুলোকে চেপে দিচ্ছে, বিকজ ইটস আ পোস্টেরো সেন্ট্রাল বাল্জ। ও দুদিক দিয়েই নার্ভটা যেটা যাচ্ছে সেটা চেপে দেওয়ার ফলে ওনার সায়াটিকা মানে ঝনঝন করা ব্যথা পুরো পা দিয়ে নামছে। ইভেন দিস ইজ সো মাচ সিভিয়ার দ্যাট ওনার পা ফুলছেও। তো আমরা আজকে কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্ট দেখে নিই ওনার কতটা হেল্পফুল হচ্ছে। সো আমরা এখন কাইরোপ্র্যাকটিক ড্রপ টেবিল ইউজ করব, যেখানে L4 L5টা রিসেট করার চেষ্টা করা হবে। দেখুন, and 3 2 1 done. Now we are resetting the L4 over L5 on the right side. There you go, L4 over L5 on the left side. Arekbar. There you go, got it. Little bit of shortening called a functional shortening because of sciatica. ওনার বাঁ দিকের সায়াটিকার ব্যথাটা বেশি দেন ডান দিক, তো সেই জন্য হয়তো বাঁ দিকটা স্প্যাজমোডিক্যালি কোয়াড্রাটাস লাম্বোরাম তুলে রেখেছে। তো we will try to distract it out from the SI joint and also the hip joint. So first the hip actually. Sweet crisp. Now we'll lock the hip, get to the SI in that open pack position and slowly go into, there you go. That's what we call distraction. And come over here and take a look. Bam! Same. Currently we are using a little bit of psoas release. Probably you have seen in other videos too.
আমরা এটা করতে পছন্দ করি বিকজ সায়াটিক নার্ভের রুটসগুলো ওই লাম্বার স্পাইন থেকে বেরোয়, সোয়াসটা কি হয়, স্প্যাজম খেয়ে যায় বিকজ অফ হাইপার সেন্সিটিভিটি অফ দ্য সায়াটিক নার্ভ রুটস, অ্যান্ড দ্যাটস হোয়াট উই আর ট্রাইং টু রিলিজ ইট. Breathing rhythm is extremely important in this case. তো আমরা এটাকে অ্যাঙ্গুলেট করে রেখে দিয়েছি, and now we will back off with the help of the breathing, and there you go, 3 2 and 1. Perfecto. All right, now we will be using muscle energy technique to release the quadratus lumborum of the left side. Come and take a look. Very, very tight and stiff right over here. ঢিলে ছাড়ুন, নর্মাল নিঃশ্বাস নিন. His musculature is extremely tight and it's very much challenging for us to release each and every muscle, especially the one which gets very, very highly spasmodic and crampy with sciatica. Now I am able to feel the muscle melting under my elbow. Very good. I can see, probably you can also see that my elbow is digging deep in through the abdominal cavity. এই আস্তে আস্তে ঢুকে গেল, and now I will back it off with the help of the breathing mechanics. 3 2 1. There you go. Sweet. So we are resetting the SI joint because he has bilateral sacroiliac joint pain. সেটা আমরা চেষ্টা করছি রিসেট করে রিঅ্যালাইন করে দেওয়ার. First the right side, and now the left side, and we are good. There you go. Okay, so right now we are trying to release the hip joint from the inguinal region. So let's see how it's done with the help of chiropractic technique. Oh, that was great, isn't it? Hopefully you heard that. So he has a little bit of popliteal muscle spasm, and that is creating the tibial nerve to be stuck underneath. তো আমরা সেটাকে free up করতে হবে তো tibial nerve-টাকে. So I love to do this technique which helps to open up the joint space between the femur and the tibia, and that I believe will relieve the compression on the tibial nerve. Let's do it. A little bit of rotation is needed, and to unlock, there you go. Bam, that was good crack. So right now আমরা যেটা করব, that is decompression of the lumbar spine. We will be using a shorter lever action. So let's see how it's done. মাথার পিছনে হাত, ঢিলা ছেড়ে দিন শরীরটাকে, and 1 2 3. There you go. All right, now the final touch is resetting L4 L5 L5 S1. Let's see how it's done. ঢিলা ছেড়ে দিন, লম্বা শ্বাস নিন, ছাড়ুন. That was great. I loved it. And now L4 L5, লম্বা নিঃশ্বাস নিয়ে ছাড়ুন. There you go. তো আমাদের ট্রিটমেন্ট ডান. তো এখন আমরা দেখে নেব উনি কি সুন্দর হাঁটতে পারছেন এবং ওনার সামনের দিকে ঝুঁকতে পারছিলেন কিনা. ওকে, সো আগে হাঁটাটা দেখি. হাঁটুন, নরমালি হাঁটুন, হেঁটে চলে আসুন আবার. হ্যাঁ, ভেরি গুড. আবার ফিরে আসুন, একদম সিধা সিধা হাঁটিয়ে স্ট্রেট. বাহ, বিউটিফুল. ঘুরে কোনো অসুবিধা হলো? সামনের দিকে ঝুঁকে দুবার, এক, দ্যাটস ম্যাসিভ. আরেকবার, ওয়ান্ডারফুল. সোজা দাঁড়ান, তাতে কোনো অসুবিধা হলো? এবার আপনি কি খুশি কিনা? হ্যাঁ ডাক্তার বাবু, অনেক খুশি আমি। হ্যাঁ, এই যে দুটো দিন আপনাদের যে ট্রিটমেন্ট হয়ে গিয়েছিল, জানি খুবই কষ্ট পেয়েছিলেন উনি, জানি খুবই কষ্ট পেয়েছিলেন. এখন তাহলে স্মাইল দিতে হবে, তাই তো? হাসি, একদম হাসি, ভালো করে. তো এটা খুশির আঁসু বলে, তাই না? আচ্ছা, তো আমরা ওনাকে জিজ্ঞেস করে নিই, ওনার কোমরে একটা ব্যথা ছিল আজকে থার্ড ট্রিটমেন্টে, সেটা আছে কিনা? কোমরে এখন আর ঝুঁকে বা হেঁটে কোনো ব্যথা অনুভব করলেন না স্যার, এখন তো একদম? হ্যাঁ, আচ্ছা, আপনার এখন কেমন লাগছে? এই যে 2-3 দিন হয়েছে ট্রিটমেন্ট, আগে যা ছিল, এখন যেই পরিস্থিতিতে আছে, আপনি এত সেবা যত্ন করেছেন, এখন বলুন কেমন কি লাগছে আপনার? ভালোই লাগছে আমাকে। আমার ভালো হলে আমার ভালো।
আর কিছু না, সেই আমার জন্য। কিছু ব্যায়াম চাই ব্যায়াম তাহলে করবে তো? হ্যাঁ জি না একদম। তো as you know, there are two things that's extremely important and permanent in life, that is diet and exercise. এই দুটো ভুললে কিন্তু কোনো ট্রিটমেন্টই কাজ করবে না। যেটা পেশেন্টের ডিউটি সেটা হচ্ছে যেভাবে আমরা ডায়েট চার্ট বানিয়ে দিই বা বলে দিই সেটা করা, অ্যান্ড আরেকটা হচ্ছে কাস্টমাইজ এক্সারসাইজ প্রোগ্রাম দেওয়া হয়, সেই এক্সারসাইজগুলো ফলো করা। তো উনি আবার আসবেন মাসখানেক মাস দেড়েক পরে, কেমন কি আছেন আমাদের জানাতে। আশা করি উনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো এরকম অসুবিধা থাকে তাহলে আমাদের কাছে চলে আসবেন। আমাদের ফোন লাইনটা ইদার নিচে কিংবা অ্যাট দ্য এন্ড অফ দ্য ভিডিও পেয়ে যাবেন। মানডে টু স্যাটারডে সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা আছে। সো আনটিল নেক্সট টাইম, আডিওস।